শিবাজি উৎসব কোন দূর শতাব্দীর কোন এক অখ্যাত দিবসে নাহি জানি আজি মারাঠার কোন শৈলে অরণ্যের অন্ধকারে বসে হে রাজা শিবাজি তব ভাল উদ্ভাসিয়া এ ভাবনা তরিত প্রভাবত এসেছিল নামি। এক ধর্ম রাজ্য পাশে খণ্ড ছিন্ন বিক্ষিপ্ত ভারত বেঁধে দিব আমি সেদিন এ বঙ্গদেশ উচ্চকিত জাগেনি স্বপনে পাইনি সংবাদ বাহিরে আসেনি ছুটে নাই তাহার প্রাঙ্গণে শুভ শঙ্খনাদ শান্ত মুখে বিছাইয়া আপনার কোমল নির্মল শ্যামল উত্তরী তন্দ্রাতুর সন্ধ্যাকালে শতপল্লী সন্তানের দল ছিল বক্ষে করি তারপরে একদিন মারাঠার প্রান্তর হইতে তব তববজ্রশিখা আঁকে দিল দিগ দিগন্তে যুগান্তের বিদ্যুৎ মহামন্ত্র লিখা মোগল উষ্ণী শীর্ষ প্রস্ফুরিল প্রলয় প্রদোষে পক্ষপত্র যথা সেদিনও শোনেনি বঙ্গ মারাঠার সে বজ্র নির্ঘোষে কি ছিল বারতা তারপরে শূন্য হল ঝঞ্ঝা ক্ষুব্ধ নিবিড় নিশিতে দিল্লি রাজশালা একে একে কক্ষে কক্ষে অন্ধকারে লাগিল মিশিতে দীপালোক মালা সব লুব্ধ গৃদ্ধদের উর্ধ্বস্বর চিৎকারে মোগল মহিমা রচিত শ্মশান শয্যা মুষ্টিমেয় ভস্য রেখাকারে কারে তার সীমা সেদিন এ বঙ্গ প্রান্তে এক ধারে চরণ আনিল বণিক লক্ষ্মী সুরঙ্গ পথের অন্ধকারে রাজ সিংহাসন বঙ্গতারে আপনার গঙ্গতকে অভিষিক্ত করি নিল চুপে চুপে বণিকের মানদণ্ড দেখা দিল পোহালে সরবরী রূপে। সেদিন কোথায় তুমি হে ভাবুক হে বীর মারাঠি কোথা তব নাম গৈরিক পতাকা তব কোথায় ধুলায় হলো মাটি তুচ্ছ পরিণাম বিদেশি রীতিবৃত্ত দস্যু বলি করে পরিহাস অট্ট হাস্য রবে তব পূর্ণ চেষ্টা যত তস্করের নিষ্ফল প্রয়াস এই জানে সবে ওই ইতিবৃত্ত কথা খান্তকর মুখর ভাষণ ও তোমার লিখন পরে বিধাতার অব্যর্থ লিখন হবে আজি চই। যাহা মরিবার নহে তাহারে কেমনে চাপা দিবে তব ব্যঙ্গবাণী যে তপস্যা সত্য তারে কেহ বাধা দিবে না ত্রিদিবে নিশ্চয় সে জানি রাজ তপস্বীবীর তোমার সে উদার ভাবনা বিধির ভাণ্ডারে সঞ্চিত হইয়া গেছে কাল কবুতার এক কণা পারে হরিবারে তোমার সে প্রাণৎস্বর্গ স্বদেশ লক্ষ্মীর পূজা ঘরে সে সত্য সাধন কে জানিত হয়ে গেছে চিরযুগ যুগান্তর তরে ভারতের ধন অক্ষত অজ্ঞাত রহী দীর্ঘকাল হে রাজবৈরাগী গিরিধরি তলে বর্ষার যথা শৈল বিদাড়িয়া উঠে জাগি পরিপূর্ণ বলে সেই মতো বাহিরিলে বিশ্বলোক ভাবিল বিশ্বয়ে চাহার পতাকা অম্বর আচ্ছন্ন করে এত কাল এত ক্ষুদ্র হয়ে কোথা ছিল ঢাকা